হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজ আমি তোমাদের সামনে চিকেনের একটি নতুন স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। চিকেনের একঘেয়েমি স্বাদ থেকে বেরিয়ে আসতে তোমরা এই সুস্বাদু চিকেনের রেসিপিটি একবার হলেও বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারো। তো এই সুস্বাদু চিকেন মহারানি রেসিপিটি বানানোর জন্য আমি কি নিয়ে নিয়েছি চলো আমরা দেখে নিই। প্রথমে আমি একটি মশলা তৈরি করে নেব। তার জন্য মিক্সার জারে আমি প্রথমে 2 টুকরো আদা, 12 থেকে 15 কোয়া মতন রসুন আর 6 থেকে 7টি মতন কাঁচা লঙ্কা, 2টো মতন বড় পেঁয়াজ আর নিয়েছি একটা বড় মাপের টমেটো। এই সবগুলোকে আমি পেস্ট করে নেব। এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে 700 গ্রাম মতন চিকেন নিয়ে নিয়েছি। এখন চিকেনটিকে আমি ম্যারিনেট করব। ম্যারিনেট করার জন্য আমি এখানে 1 টেবিল স্পুন মতন লেবুর রস চিকেনের মধ্যে দিয়ে দেব আর দিয়ে দেব এর মধ্যে পেস্ট করে নেওয়া সমস্ত মশলাগুলো আর দেব 2 টিস্পুন মতন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, 1 টিস্পুন মতন ঝাল লঙ্কা গুঁড়ো আর দেব পরিমাণ মতন লবণ। এবার চিকেনের সাথে সমস্ত মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে আমি এটিকে 1 ঘন্টা মতন ফ্রিজের মধ্যে রেখে দেব। আপনারা চাইলে 1 ঘন্টার বেশি সময়ও রাখতে পারেন। যত বেশি সময় আপনারা ম্যারিনেট করে রাখবেন তত বেশি চিকেন খেতে সুস্বাদু হবে। এবার আমি আরও একটি পেস্ট তৈরি করে নেব। তার জন্য মিক্সার জারে আমি 6 থেকে 7টি মতন আমন্ড দিয়ে দিয়েছি আর দেব 15 থেকে 16টি মতন কাজু বাদাম আর আমন্ডের আমি একটি পেস্ট তৈরি করে নেব। এবার আমি একটি কড়াইয়ের মধ্যে 2 টেবিল স্পুন মতন রিফাইন অয়েল আর দেব 1 টেবিল স্পুন মতন সরষের তেল। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দেব আগে থেকে কুচি করে রাখা 2 থেকে 3টি বড় মাপের পেঁয়াজ। এবার পেঁয়াজগুলোকে আমি খুব হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। তো আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজ হালকা ব্রাউন কালার হয়ে এসছে। তো এখন এর মধ্যে আমি দিয়ে দেব আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো। চিকেনগুলোকে এবার আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে 10 থেকে 15 মিনিট সময় ধরে কষিয়ে নেব। তো আপনারা দেখতে পাচ্ছেন চিকেন আমাদের মোটামুটি কষা হয়ে এসছে। এখন এর মধ্যে দেওয়ার জন্য আমি একটি মশলা তৈরি করে নেব। আমি একটি প্যান নিয়ে নিয়েছি। প্যানটা গরম হয়ে আসলেই এর মধ্যে দিয়ে দেব 1/2 টেবিল স্পুন মতন মৌরি আর 1/2 টেবিল স্পুন মতন গোটা জিরে আর গোটা ধনে আর দিয়ে দেব 12 থেকে 15টি মতন গোলমরিচ, একটি শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। সমস্ত মশলাগুলোকে এখন আমি ভালোভাবে ভেজে নিয়ে একটি মিক্সার জারে গুঁড়ো করে নেব। এবার চিকেনের মধ্যে আমি প্রস্তুত করে নেওয়া গুঁড়ো মশলাটি 3 টেবিল স্পুন মতন দিয়ে দেব। দিয়ে দেব আরও 1 টিস্পুন মতন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর দিয়ে দেব পরিমাণ অনুযায়ী সামান্য লবণ। লবণ দেওয়ার পর আরও 5 থেকে 7 মিনিট সময় ধরে আমরা মাংসটিকে কষিয়ে নেব। তো আপনারা দেখতে পাচ্ছেন মাংস আমাদের কষা হয়ে এসছে। এখন এর মধ্যে আমি অ্যাড করে দেব আগে থেকে পেস্ট করে রাখা কাজু এবং আমন্ডের পেস্টটি। কাজু এবং আমন্ডের পেস্টটিকে আমি একটু পাতলাভাবে পেস্ট করে নিয়েছিলাম। এটিকে আমি একদম লো ফ্লেমে 2 থেকে 3 মিনিট মতন নেড়ে চেড়েই এর মধ্যে দিয়ে দেব
1 গ্লাস মতন নারকেল দুধ। এর মধ্যে কিন্তু আমি জল ব্যবহার করব না, আপনারা যতটা পারবেন জল না ব্যবহার করারই চেষ্টা করবেন। আপনাদের কাছে কোকোনাট মিল্ক যদি অ্যাভেলেবেল না থাকে তবে আপনারা কোকোনাট মিল্কের জায়গাতে কাউ মিল্কও ব্যবহার করতে পারেন। এবার এটিকে আমি 2 থেকে 3 মিনিট মতন একটু সামান্য নেড়ে চেড়েই 8 থেকে 10 মিনিট মতন ঢাকা দিয়ে মাংসগুলোকে সেদ্ধ করে নেব। তো আপনারা দেখতে পাচ্ছেন মাংস আমাদের খুব ভালোভাবে সেদ্ধ হয়ে এসছে। এখন এর মধ্যে আমি হাফ টিস্পুন মতন গরম মশলা দিয়ে দেব। তারপর একটু সামান্য নেড়ে চেড়েই গ্যাসের ফ্লেমটি অফ করে আমি চিকেন মহারানি সার্ভ করে নেব। এই রেসিপিটি আপনারা একবার হলেও বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট বক্সে জানাবেন রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।